ও বাবা, বাবা প্রণাম, বাবা প্রণাম। বাবা, বাবা একটা সমস্যা নিয়ে আসছি বাবা তোমার কাছে। এই সমস্যা বৎস বলো। বাবা আমার না সন্তান হচ্ছে না। আচ্ছা, তুমি বিয়ে কবে করেছো? বাবা এখনো তো বিয়েই করতে পারিনি বাবা। কি? তুমি বাবা। বিয়ে না করে সন্তান নিতে আসছো বৎস? দাঁড়াও, তোমাকে দণ্ড দিচ্ছি আমি। কি সব দুনিয়া আসলো, বিয়ে না করে সন্তান নিতে আসতেছে।